গাইস দেখো কত সুন্দরভাবে দুটি ট্রাক চলছে এখানে, চমৎকার চমৎকার দুটি ট্রাক। গাইস দেখো খুবই সুন্দর ট্রাকগুলো, খুবই সুন্দরভাবে কিন্তু এই ট্রাকগুলো চলছে, খুব সুন্দর। গাইজ আমরা শুরুতেই হাতে নিচ্ছি এই সুন্দর ডাম্প ট্রাকটিকে, দেখতে পাচ্ছ এই ট্রাকটি কিন্তু দেখতে বেশ সুন্দর, বেশ চমৎকার। ওয়াও, ভেরি নাইস। তাহলে চলো আমরা এটাকে চালাই এখন। ওয়াও গাইজ দেখো এটা কত সুন্দরভাবে চলছে। ওয়াও গাইজ দেখো কত সুন্দরভাবে এটা চলছে। ওয়াও, চমৎকার চমৎকার একটা গাড়ি। গাইজ দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে এই ডাম্প ট্রাকটা চলছে। গাইজ দেখো খুবই সুন্দর একটা ডাম্প ট্রাক। গাইজ দেখতে পাচ্ছ বেশ চমৎকার চমৎকার একটা ডাম্প ট্রাক। এরপর গাইজ তোমাদেরকে চালিয়ে দেখাবো এই সুন্দর কংক্রিট মিক্সার ট্রাকটা। দেখতে পাচ্ছ এটা একটা ইউলো কালার কংক্রিট মিক্সার ট্রাক, এটাও কিন্তু রিমোট কন্ট্রোল কার। তাহলে চলো এটাকে এখন চালাই। ওয়াও গাইজ দেখো এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি। ওয়াও দেখো গাইজ গাড়িটা কত সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওয়াও খুবই সুন্দর, খুবই চমৎকার একটা গাড়ি। ওয়াও গাইজ দেখো কত সুন্দরভাবে সিমেন্ট মিক্সার ট্রাকটার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গাইজ দেখো ওয়াও চমৎকার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা গাড়ি, খুবই সুন্দর। এরপর গাইজ তোমাদেরকে চালিয়ে দেখাবো এই সুন্দর লাল রঙের ট্রেনটাকে। দেখো কত সুন্দর এই ট্রেনটা। তাহলে চলো এই ট্রেনটাকে চালাই এখন। গাইজ দেখো ট্রেনটা কতটা সুন্দরভাবে চলছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির একটি ট্রেন। ওয়াও গাইজ দেখো কতটা চমৎকার। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ট্রেনটাকে নিয়ে, দেখো কত সুন্দরভাবে চলছে। ওয়াও এর চাকাগুলো জাস্ট দারুণ, খুবই সুন্দর একটি ট্রেন গাইজ। গাইজ দেখো এখানে অনেক বড় একটি মনস্টার ট্রাক রয়েছে, খুবই সুন্দর একটি মোটু পাতলু মনস্টার ট্রাক। তাহলে চলো এই ট্রাকটাকে এখন তোমাদের চালিয়ে দেখাই। ওয়াও গাইজ দেখো কত চমৎকার ভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের মনস্টার ট্রাকটা, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ট্রাক। দেখো গাইজ কত সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের মনস্টার ট্রাকটা, চমৎকার চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে আমাদের মনস্টার ট্রাক। গাইজ এরপর তোমাদেরকে দেখাবো এই ছোট্ট সুন্দর ডাম্প ট্রাকটিকে। দেখো খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক, একটি কিউট হোয়াইট রেড কালারের কম্বিনেশনে তৈরি, খুব সুন্দর কিউট একটি ডাম্প ট্রাক দেখতে পাচ্ছ। তাহলে চলো এটাকে চালিয়ে দেখাই। দেখো গাইজ ডাম্প ট্রাকটা কিন্তু সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে চলছে, দেখো কতটা সুন্দর লাগে এই গাড়িটাকে, চমৎকার একটা গাড়ি। গাইজ এরপর তোমাদেরকে আমি চালিয়ে দেখাবো এই ছোট্ট সুন্দর এক্সকেভেটর টয়টিকে। দেখো এটা কিন্তু খুবই সুন্দর একটা এক্সকেভেটর টয়। ওয়াও, তাহলে চলো এটাকে চালাই। দেখো গাইজ কত সুন্দরভাবে এই কনস্ট্রাকশন এক্সকেভেটর টয়টি চলছে, খুবই সুন্দর, খুবই দারুণ এই এক্সকেভেটরটি। গাইজ দেখো এটা একটা অয়েল ট্যাঙ্কার। এখন আমি তোমাদেরকে এই অয়েল ট্যাঙ্কারটি চালিয়ে দেখাবো। দেখো খুবই সুন্দর একটি অয়েল ট্যাঙ্কার, ইউলো কালারের, খুবই সুন্দর, এর হুইলসগুলো বেশ সুন্দর, আর এটাও কিন্তু খুব ভালোভাবে চলে গাইজ, খুবই সুন্দর। দেখো নিচে একটি সুইচ রয়েছে, যদি আমরা সুইচটি টিপে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই গাড়িটা চলবে। তাহলে চলো এটাকে চালাই। গাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর, খুব দারুণ একটা গাড়ি। দেখো কত সুন্দরভাবে চলছে আমাদের অয়েল ট্যাঙ্কারটা। ওয়াও, চমৎকার চমৎকার একটা অয়েল ট্যাঙ্কার গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, বেশ সুন্দর একটি অয়েল ট্যাঙ্কার, খুবই চমৎকার চমৎকার একটি অয়েল ট্যাঙ্কার গাড়ি। দেখো গাইজ এখানে খুব সুন্দর কিউট একটা কংক্রিট মিক্সার ট্রাক রয়েছে। দেখো গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ এবং খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, খুবই চমৎকার একটা গাড়ি। তাহলে চলো এটাকে এখন চালিয়ে দেখাই। গাইজ দেখো আমরা এখন আমাদের কংক্রিট মিক্সার ট্রাকটি চালাচ্ছি, খুবই সুন্দরভাবে কিন্তু এই কংক্রিট মিক্সার ট্রাকটার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর চমৎকার এই গাড়িটা, খুবই সুন্দর এই গাড়িটা। দেখো গাইজ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওয়াও, খুবই সুন্দর কোয়ালিটির অসাধারণ একটি কংক্রিট মিক্সার ট্রাক। দেখো গাইজ এখানে খুব সুন্দর একটি
ট্রাক রয়েছে, একটি কারবার ট্রাক রয়েছে। ওয়াও, এটা একটা গার্বেজ ট্রাক, দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর একটি ট্রাক। এখন চলো এই ট্রাকটাকে তোমাদেরকে চালিয়ে দেখাই। ওয়াও, হোয়াট এ সাউন্ড গাইস, খুবই চমৎকার একটা সাউন্ড করে এই গাড়িটা, দেখো কতটা সুন্দরভাবে এই গাড়িটা চলছে। বেশ ভালো একটা গাড়ি কিন্তু। দেখো গাইস কত সুন্দরভাবে আমরা গাড়িটি চালাচ্ছি। ওয়াও, নাইস কন্ডিশনের একটি ট্রাক, খুবই সুন্দর ইউলো এবং রেড কালারের কম্বিনেশনে তৈরি, খুব সুন্দর একটি ট্রাক গাইস, চমৎকার।